হে গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি সৌনক চক্রবর্তী। আজকে আমি আমার এক বন্ধুর পাখির সেটআপ ভিজিট করতে এসেছি। তার যাতে মানে সে আর কি নতুনভাবে শুরু করছে সেটআপটি, সেটি দেখবার জন্য আমি এসেছি এবং আমাদের সংক্রান্ত এই পশু পাখি সংক্রান্ত ভিডিওর জন্য আমি আপনাদের জন্য এসেছি একটু খাটুনি করে। তো দেখাবো তার সেটআপ। তো তার আগে বারবার বলে রাখি যে আমার চ্যানেলটি নতুন দেখে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভালো লাগলে একটু লাইক করবেন, আর বন্ধুদের সাথে দয়া করে শেয়ার করবেন। তো শুরু করা যাক আজকে ভিডিও। লেটস স্টার্ট। তো বন্ধুরা, আমি আমার বন্ধুর সেটআপে এসছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে, ও যা পাখিগুলো আপনাদের দেখাবে। তো সুশান্ত, তুমি আমাকে নিয়ে চলো একটু। আসো। চলো। নতুন সেটআপ তৈরি হচ্ছে সুশান্তর বাড়িতে। এটা টোটালটা। তো বন্ধুরা, আমি সুশান্তর বার্ড সেটআপ ভিজিট করতে এসেছি। তো ওর মুখ থেকে আজ আমি শুনে নেবো যে কী কী ব্যাপার আর কেমন সেটআপের আকৃতি বা কী কত কী পাখি আপাতত এসছে ওর কাছে, সেটা সম্পর্কে আমি ওর থেকে আজই জেনে নেবো। তো শুরু করছি। তো দেখুন আপনারা ভালোভাবে। তো সুশান্ত, আমি তোমাকে যা ফার্স্ট টাইম যেটা তোমাকে বলতে চাইছি যে সেটআপের আকৃতিটা তাও কত, মানে কত বড় ঘর বা মাপটা তুমি কী রেখেছো? 12x14 ঘর। 12x14, মানে এই টোটাল যে সেটআপটা, এবার আমার ক্যামেরা পার্সনকে দেখাবার চেষ্টা করছি যে আমাদের টোটাল এখান থেকে শুরু করে এত অবধি যে 12 থেকে 14 ঘর টোটাল জায়গাটাকে দেখো। খুব সুন্দর। অনেক বড় সেটআপ। তো দেখে তো বেশ ভালোই লাগছে। তো সুশান্ত, আপাতত তোমার কাছ থেকে যদি জানতে চাই যে এখন আপাতত তোমার সেটআপে কী কী পাখি এসছে বা কী কী পাখি তুমি ঢুকিয়েছো? এখন খুবই কম পাখি, বেঙ্গলিটাই বেশি আছে। বেঙ্গলি বেশি আছে, বিচিনো আছে, আর গোল্ডেনটাই আছে। গোল্ডেন আস্তে আস্তে বাড়াবো, আস্তে আস্তে আসবে। তো এখন তো বেঙ্গলি তাও কত জোড়া আছে? বেঙ্গলি 40 জোড়ার মতো। 40 জোড়ার মতো, আর 40 থেকে 50 জোড়ার মতো তো বেঙ্গলি আমি নিজে দেখতে পাচ্ছি। তো আমি আমার ক্যামেরা পার্সনকে একটু বলতে চাই যে একটু যদি দেখাতে পারো তুমি একটু দয়া করে পাখিগুলো, তাহলে আমার তো খুবই সুবিধা হয়। দেখাও ভালোভাবে। এখানে সেটআপের সব খাঁচা পরপর রাখা হচ্ছে, খুবই সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। তো সুশান্ত, আমার তো তোমার সেটআপ দেখে খুবই ভালো লাগছে, আর অবশ্যই ভালো লাগারও কথা। তুমি অনেক চেষ্টা করে আস্তে আস্তে তৈরি করছো বেশ কয়েকটি, এগুলো সব সোসাইটি ফিঞ্চের কেজ। তো তুমি এবারে বলো যে কেমন প্রোগ্রেস কেমন চলছে এখানে এতগুলো যে তুমি 50 জোড়ার মতো বেঙ্গলি ফিঞ্চ রেখেছো, তার প্রোগ্রেস কেমন যাচ্ছে? মোটামুটি খারাপ না, ভালোই হচ্ছে মোটামুটি। পার ঝুড়িতে তাও কেমন কেমন তাও ডিম বাচ্চা হচ্ছে, সেটা যদি তুমি বলো। 6টা-7টা করে ডিম বাচ্চা। 6টা-7টা আছে। তুমি কি এখন কি কোনো একটা কিছু দেখানোর মতো রয়েছে? তুমি একটা দেখাও তাহলে। আমার তো দেখতে ভালো লাগছে। এখানে নতুন খাঁচাও এসে রয়েছে, তার মানে বোঝা যাচ্ছে যে সেটা আরও বাড়ছে, অনেক বাড়ানোর চেষ্টাও করবে। খুব সুন্দর, খুব সুন্দর। ভেতরে সবে ডিম পাড়া শুরু হচ্ছে। আরও কটা দেখাও। খুব ভালো। কিন্তু আমি একটা তোমাকে যেটা কথা বলতে চাই সুশান্ত, যে তোমার এই সেটআপে একটু হিউমিডিটি বা টেম্পারেচারটা একটু বেশি, তো সেটাকে একটু কন্ট্রোল রাখবার চেষ্টা করলে আরও ভালো হয়। খুব সুন্দর, অসাধারণ চিক্স, তার সাথে ডিমও খুব ভালো। প্রতিটা বেঙ্গলির ঝুড়িতেই আমার খুব ভালো প্রোগ্রেস দেখতে পাচ্ছি আমরা। আপনাদেরকে তো সম্পূর্ণ সবকটা দেখানো আমার পক্ষে সম্ভব নয়, কিছুটা স্কিপ করে করেই দেখাতে হবে আপনার যে কেমন প্রোগ্রেস হচ্ছে। অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর, ভীষণ সুন্দর। আর সুশান্ত, দামি পাখি বলতে এখন কেমন তাও আছে একটু তুমি যদি বলো। দামি পাখি এইখানে আছে, এইখানে আছে আউল বা বিচিনো ফিঞ্চ, সাথে লং টেলও রেখেছো। এগুলো আসলে জোড়া বসেনি এখন, তাই তো? এখনও জোড়া হয়নি। খুব সুন্দর আউল ফিঞ্চ। আর গোল্ডেনের কি কালেকশন রয়েছে তুমি যদি বলো। গোল্ডেন এখানে আছে। গোল্ডেন ও আস্তে আস্তে উঠছে, সব নিয়ে আসা হবে। তোমার এখন মোটামুটি আপকামিং পেয়ারেতে কটা পাখি তাও জোড়া বসাবার ইচ্ছা? ভালো পাখি 20 জোড়া বসানোর ইচ্ছা আছে। 20 জোড়া বছরের মতো, তো খুবই ভালো। তো আর যেটা বন্ধুদের উদ্দেশ্যে আমার বলার, যে সুশান্ত কিন্তু খুব মানে সুশান্তর কাছে কিন্তু তোমরা খুব দামি পাখিও, এই ছোট প্রজাতির বা ফিঞ্চ প্রজাতির পাখি সস্তায় পাবেন, এটা আমার বিশ্বাস। তার কারণ ও আমাকে অনেকবারই বলেছে যে ও ম্যানেজ করে দিতে পারবে, আর ওর ফার্মও যখন আরও বড় হয়ে যাবে সেটারও আপনাদেরকে আমি প্রোগ্রেস দেখাবো। তো সেখান থেকেও আপনারা এসে কিনে নিয়ে যেতে পারবেন। তো সুশান্ত, তোমার ফোন নাম্বারটা যদি একটু বন্ধুদের উদ্দেশ্যে বলে দাও।
8910 8910 7858 7858 22 এটা হলো সুশান্তর নাম্বার। আর সুশান্ত খুবই একজন মানে অভিজ্ঞ এবং খুবই দক্ষতা সম্পন্ন একজন ছোটো পাখির ব্রিডার। আমার খুব ভালো লাগলো সেটা ভিজিট করে। ও নতুন করে আবার তৈরি করছে। মাঝখানে কিছু বিপর্যয়ের জন্য ওর অনেক পাখি ছিল, সেগুলোকে ও তুলে দিতে বাধ্য হয়েছিল। আগে মনে হয় সুশান্তর কাছে এখানে 100-150 পেয়ার মতো বেঙ্গলিজ ছিল না? 100 পেয়ার বেঙ্গলি, 70 পেয়ার বদ্রি। 70 পেয়ার বাজিজ ছিল আর 100 পেয়ার বেঙ্গলি ছিল। তো বন্ধুরা, আশা করি আপনাদের অবশ্যই ভালো লেগেছে ভিডিও। আর অবশ্যই পাখি কিনতে হলে বা কিছু সংক্রান্ত জানতে হলে বা কেনাকাটার জন্য সুশান্তর সাথে যোগাযোগ করে নিতে পারেন সুশান্তর নাম্বারে। তো আমি ডেসক্রিপশন বক্সেও নাম্বারটি আবার দিয়ে দেবো, আর ভিডিওতেও দেওয়া থাকবে। তো অবশ্যই ভালো লাগলে একটুখানি লাইক করবেন, শেয়ার করবেন। আর বন্ধুদের সাথে, যারা বন্ধুরা নতুন দেখবেন আমার ভিডিও, তাদের উদ্দেশ্যে বলার যে আপনারা দয়া করে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।